আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো ক্যামাসনিক প্রফেশনাল অডিও সাউন্ড সিস্টেম যে অ্যাম্পলিফায়ারগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর একটা সমস্যা এবং সেই সমস্যার সমাধান কীভাবে করি সেটি আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার সামনে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই অ্যাম্পলিফায়ার সেটের মেইন সার্কিট বোর্ড, এটি হচ্ছে কন্ট্রোল বোর্ড এবং এই সার্কিটটিতে যে ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 3535 ভোল্টের একটা ট্রান্সফর্মার। আর এই বোর্ডটিতে 4টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এ পাশে দুটি এ পাশে দুটি, দুটি হচ্ছে 1943 এবং দুটি হচ্ছে 5200, কিন্তু একটি একটি করে নিয়ে একটা সাইড তৈরি করা হয়েছে, যেমন একটি 5200 একটা 1943, এ পাশে একটা 1943 একটা 5200 এবং প্রত্যেক সাইড থেকে দুইটি করে 12 ইঞ্চি স্পিকার বাজে। তো টোটাল 4টি 12 ইঞ্চি স্পিকার এখান থেকে বাজানো হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই সার্কিটটি সার্ভিসিং করতে গিয়ে আমি যে সমস্যাটি পেলাম, যে সমস্ত ভোল্টেজ ঠিক থাকার পরেও অডিও আউটপুট নেই। তো অডিও আউটপুট না থাকার কারণ হিসেবে যেটি খুঁজে বের করলাম সেটি হচ্ছে এখানে একটা রিলে ব্যবহার করা হয়েছিল, 12 ভোল্টের 6 পিনের একটা রিলে, এটা ডাবল পোল সুইচ হিসাবে কাজ করে। এই রিলেটি আপনার স্পিকার প্রোটেকশন হিসাবে কাজ করে এবং এই রিলেটি সার্কিটের সাথে কিভাবে কাজ করে সেটি আমি আপনাদের কাগজে এঁকে দেখাবো। সো ভিউয়ার্স, দেখতে থাকুন। আর এই রিলেটি আমি বাজারে না পেয়ে আমি যে দুটো রিলে কিনে নিয়ে আসছি, এরকম 4 পিনের 12 ভোল্টের দুটি রিলে, এই দুটি রিলে দিয়ে আমি এই কাজটি সম্পন্ন করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আগে রিলেটি কীভাবে কাজ করতো এবং পরের রিলে কীভাবে কাজ করবে এই সব কিছু আমি আপনাদের কাগজে এঁকে দেখাবো। সো ভিউয়ার্স, দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বের ব্যবহারকৃত রিলের ভেতরে ডায়াগ্রাম, 6 পিনের 12 ভোল্টের একটি রিলে। এই রিলেটি ডাবল পোল সুইচ হিসেবে কাজ করে, মানে এটি একটি সুইচ, এটি একটি সুইচ। আর এই সুইচটি তখনই সক্রিয় হয় যখন আপনি এই কয়েলে 12 ভোল্ট সাপ্লাই দেবেন। এই 12 ভোল্ট সাপ্লাই দিলে দুটি কন্ট্যাক্ট ম্যাগনেটিক্যালি শর্ট হয়ে যায়। শর্ট হয়ে যাওয়ার ফলে এই পিনে যেহেতু ট্রানজিস্টরের কালেক্টর কানেক্ট করা আর এই পিনে যেহেতু স্পিকারের আউটপুট তার কানেক্ট করা, সো ভেতরে যখনই শর্ট হয়ে যায় তখনই অডিওটা স্পিকারে চলে যায়। যেহেতু এই রিলেটি আমি বাজারে পেলাম না, তাই আমি যে রিলেটি বাজার থেকে কিনে এনেছি সেটি ডায়াগ্রামটা দেখুন এরকম। এটা 4 পিনের একটি রিলে, দুটি হচ্ছে সাপ্লাই পিন, 12 ভোল্ট সাপ্লাই দিতে হয়। তো 12 ভোল্ট সাপ্লাই দিলে ম্যাগনেটিক্যালি দুটি কন্ট্যাক্ট শর্ট হয়ে যায়। আমি এই পিনের সাথে কালেক্টরের তার কানেক্ট করে দেব এবং এই পাশে এই পিনের সাথে স্পিকারের তার কানেক্ট করে দেব। দিলে যখনই এটা শর্ট হয়ে যাবে তখনই কিন্তু স্পিকারের আউটপুট পাবো আমরা। সো ভিউয়ার্স, এই কাজটি আমি এখন আপনাদের করে দেখাবো, সো দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, আমার সেই দুটো রিলে এখানে একসাথে কানেক্ট করে নিলাম এবং এখানে দুটি হচ্ছে 12 ভোল্ট সাপ্লাই হবে এবং দুটি হচ্ছে দুপাশের যে কালেক্টর পিন সেটি এখানে ইনপুট হবে এবং দুটি তার দিয়ে দুটি স্পিকারের আউটপুট বের হবে। তো এটি আমি এখন মেইন সার্কিটের সাথে কানেকশন করে আপনাদের বাজিয়ে দেখাবো যে আসলে ঠিকঠাক হলো কি না। আর ভিউয়ার্স, অনেকে হয়তো বলবেন যে এই রিলে না দিলে কী হবে, বা রিলে না দিয়ে এখানে শর্ট করে দিলেই তো হবে। আসলে এটাই কখনোই করার চেষ্টা করবেন না, কারণ এই রিলেটা কিন্তু আপনার স্পিকার প্রোটেকশন হিসাবে কাজ করে। সো সেম রিলে যদি নাও পাওয়া যায়, বাজারে যে রিলে পাওয়া যায় এগুলো রিলে দিয়ে কিন্তু এই কাজটি করে নেওয়া যায়। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিলে কানেকশন সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন আমি এটিতে পাওয়ার দেবো, পাওয়ার দিয়ে আপনাদের গান বাজিয়ে দেখাবো যে কেমন হলো। সো ভিউয়ার্স, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি এই সেটটিতে পাওয়ার দিলাম, এখন আমি ব্লুটুথ কানেক্ট করে দেখাবো এবং গান বাজিয়ে দেখাবো আপনাদের যে আসলে কেমন হলো। ভিউয়ার্স, এরকম ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার সেটের ট্রানজিস্টর কীভাবে টেস্ট করতে হয়, ভালো নাকি মন্দ, সে বিষয়ে আমার চ্যানেলে একটা পরিপূর্ণ ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর নেক্সট ভিডিও হতে যাচ্ছে রিলে কি, রিলে কত প্রকার এবং রিলে কীভাবে কাজ করে এই বিষয়ে একটা পরিপূর্ণ ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে। সো চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে যখনই ভিডিওটি আপলোড করবো একটি নোটিফিকেশন যাবে আপনার ফোনে, সেটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন এবং পরবর্তীতে ভিডিওটি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমি গান প্লে করে দেখাবো যে কেমন হলো। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নেক্সট নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।